Hello student, welcome to my channel. Today we are learn what is the meaning of organization structure. Organization structure mane ki? Organization structure need for. Organization structure keno dorkar. Okay? And types of organization structure. Koto rokom organization structure ache. Okay. Meaning of organization structure. Organization structure mane ki? Organization structure can be said as systematic arrangement of pupil working in the enterprise in order to achieve predecided goal. Organization structure bolte amra bojai systematic arrangement. Systematic arrangement niyoma onujayi kormider staff der arrangement kora ke kotay kaj korbe ke ki kaj korbe in the enterprise in order to achieve predecided goal means amar factory te কত প্রোডাকশন করতে হবে আগে থেকে নির্দিষ্ট করতে হবে যে আমার ফ্যাক্টরিতে এইভাবে স্টাফদের অ্যারেঞ্জমেন্ট করলে আমার এত প্রোডাকশন করতে পারবো ওকে অর্গানাইজেশন স্ট্রাকচার প্রোভাইডস অ্যান অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেমওয়ার্ক ফর অথরিটি অ্যান্ড responsibility relationship between various position organization structure ki kore ekta kathamo toiri kore appropriate nirdishto kathamo toiri kore appropriate framework for authority khomota ba odhikar and responsibility daitto relationship between various position various departmental bibhinno position e bibhinno staff der moddhe kar kotokanti odhikar kar kotokanti daitto sei relationship ta organization structure thik kore okay the structure has two dimension that is horizontal and vertical. Horizontal structure shows the basic departmentation. Departmentation is the process of division of the enterprise into different part while the vertical structure relate to superior and subordinate. Okay. The structure has two dimension. Structure acta factory acta organization a structure acta hoche upor theke tola porjonto bibhinno upor higher position e staff theke লোয়ার পজিশনে স্টাফের মধ্যে রিলেশন সেটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরাইজেন্টাল হরাইজেন্টাল একটা ফ্যাক্টরির বিভিন্ন ডিপার্টমেন্ট কটা ডিপার্টমেন্ট আছে হ্যাঁ সেই ডিপার্টমেন্টের যে ভাগগুলো সেইগুলো হচ্ছে হরাইজেন্টাল হরাইজেন্টাল স্ট্রাকচার সোর্স
the basic departmentation horizontal structure hoche basic quota department ache tader ki sei sei department er nirdishto kaj ei gulo horizontal structure bolte amra bojai. Departmentation is the process of division of the enterprise into different part. Departmentation mane ta ki je ekta enterprise er bibhinno part er moddhe bibhinno department er moddhe je bhag gulo thake foundry shop e 8 jon foreman ache tader ki ki daitto they are same post একই ডিপার্টমেন্টের ভেতরে তাদের মধ্যে বিভিন্ন পার্টের মধ্যে কিভাবে ডিভিশন মেশিন শপের ফোরম্যান আছে সে মেশিন শপের কাজ করবে যে ফাউন্ডি শপের ফোরম্যান আছে ফাউন্ডি শপে ওয়ার্কারদের সে কন্ট্রোল করবে ঠিক আছে হ্যাঁ প্যাটার্ন শপের ফোরম্যান আছে সে প্যাটার্ন শপের ওয়ার্কারদের কন্ট্রোল করবে এই ডিভিশনগুলো একটা এন্টারপ্রাইজের এই ডিভিশনগুলো ডিপার্টমেন্টের ভেতরে যে ডিভিশন থাকে সেটা হচ্ছে হরাইজন্টাল স্ট্রাকচার হোয়াইল দ্য ভার্টিক্যাল স্ট্রাকচার রিলেটস টু সুপিরিয়র অ্যান্ড সাবঅর্ডিনেট ভার্টিক্যাল স্ট্রাকচার হচ্ছে আপার লেভেল স্টাফ আর লোয়ার লেভেল স্টাফের মধ্যে যে রিলেশন সেটাকে বলছি আমরা ভার্টিক্যাল স্ট্রাকচার ওকে The next, the graphical representation of the pupil working in the enterprise showing their line of authorities, responsibility and coordination is known as organization structure. এই ডেফিনেশনটা আমরা পরীক্ষা পারপাসে লিখতে পারি The graphical representation একটা গ্রাফের মতো কোম্পানি স্টাফদের ফ্যাক্টরি বা অর্গানাইজেশনের যে স্টাফ আছে তাদের মধ্যে একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন ওয়ার্কিং ইন দ্য এন্টারপ্রাইজ যারা এন্টারপ্রাইজে কাজ করছে তাদের যে বিভিন্ন লাইনে টপ থেকে বটম পর্যন্ত বিভিন্ন লাইনে যে যে স্টাফ কাজ করে তাদের অথরিটি অথরিটি মিন্স অধিকার কার কি ক্ষমতা রেসপন্সিবিলিটি কার কি দায়িত্ব অ্যান্ড কোঅর্ডিনেশন নিজেদের মধ্যে সমন্বয় অ্যাডজাস্টমেন্ট ইজ নোন অ্যাজ অর্গানাইজেশন স্ট্রাকচার ওকে নাও অর্গানাইজেশন স্ট্রাকচার নিড ফর অর্গানাইজেশন স্ট্রাকচারে কেন দরকার নাম্বার ওয়ান দ্য অর্গানাইজেশন স্ট্রাকচার ইজ ডিজাইন বাই দ্য ম্যানেজমেন্ট টু অ্যাচিভ স্পেসিফিক গোল অর্গানাইজেশন স্ট্রাকচার ম্যানেজমেন্ট তৈরি করে টু অ্যাচিভ স্পেসিফিক গোল আমার মাসে কটা মাল প্রোডাকশন করতে হবে সেই হিসাবে আমাকে কত মাল সেল করতে হবে সেই টার্গেট সেই স্পেসিফিক গোলটা কিভাবে পূরণ করব তার জন্য ম্যানেজমেন্ট অর্গানাইজেশন স্ট্রাকচার ডিজাইন করে ওকে নাম্বার টু দ্য অর্গানাইজেশন স্ট্রাকচার ফেসিলিটেটস ইন ফিক্সিং দ্য রেসপন্সিবিলিটি department wise it is necessary to timely complete of work organization structure ki kore fixed kore nirdishto kore je department wise kon kon department er ki ki daitto ki ki responsibility okay eta proyojon hoy it is necessary to টাইমলি কমপ্লিট দ্য ওয়ার্ক এটা দরকার পরে যে
কোনো একটা কাজ নির্দিষ্ট সময়ে কমপ্লিট করার জন্য। ওকে, নাম্বার থ্রি, ইট ইজ নেসেসারি ফর দ্য এস্টাবলিশমেন্ট অফ অথরিটি। এটার প্রয়োজন হয় নির্দিষ্ট স্টাফের কি অধিকার কি ক্ষমতা সেটা এস্টাবলিশ করার জন্য। ওকে, নাম্বার ফোর, ইট হেল্প ইন অ্যাচিভিং দ্য ডিজায়ার লেভেল অফ কোঅর্ডিনেশন। এটা সাহায্য করে আমাকে অ্যাচিভ করার জন্য যে কি লেভেলের আমাদের কোঅর্ডিনেশন দরকার, কি লেভেলে আমাদের অ্যাডজাস্টমেন্ট দরকার, কি লেভেলে আমাদের মধ্যে সমন্বয় দরকার। ওকে, নাম্বার ফাইভ, ইট প্রমোটস ডিভিশন অফ ওয়ার্ক অ্যান্ড লিড টু স্পেশালাইজেশন। ইট প্রমোটস ডিভিশন অফ ওয়ার্ক, বিভিন্ন কাজকে ভাগ করে দেয়া। এটা বিভিন্ন কাজকে কে কে কি কাজ করবে নির্দিষ্ট সেটা ভাগ করে দেবে। আর লিড টু স্পেশালাইজেশন, এই বিভিন্ন কাজে ভাগ করে দেওয়ার ফলে কোনো একটা পার্টিকুলার স্টাফ একটা কাজে স্পেশালাইজড হয়ে যাবে, ঠিক আছে, সে নির্দিষ্ট একটা কাজ করতে করতে সেই কাজেতে তার দক্ষতা বেড়ে যাবে। ওকে, নাম্বার সিক্স, অর্গানাইজেশন স্ট্রাকচার ফেসিলিটেটস দ্য ফ্লো অফ ইনফরমেশান অ্যান্ড ডিসিশন মেকিং ফ্রম লোয়ার লেভেল টু অ্যানাদার। অর্গানাইজেশন স্ট্রাকচার ফেসিলিটেটস ফ্লো অফ ইনফরমেশান, ইনফরমেশান অর্গানাইজেশন স্ট্রাকচার তৈরি করা হয় কেন, যে ইনফরমেশান ওপর থেকে তলায় বা তলা থেকে ওপরে ইনফরমেশান কীভাবে ফ্লো করবে এবং কি ডিসিশান নিতে হবে ফ্রম একটা লেভেল থেকে লোয়ার লেভেল বা আপার লেভেল বা কোনো একটা ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে এর মধ্যে কি ডিসিশান মেকিং ফ্রম ওয়ান লেভেল টু অ্যানাদার। ওকে, নাম্বার সেভেন, অর্গানাইজেশন স্ট্রাকচার ক্লিয়ারলি ডিফাইন দ্য অথরিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি। অর্গানাইজেশন স্ট্রাকচার পরিষ্কারভাবে নির্দিষ্ট করে কার কি কার কোন স্টাফের কি ক্ষমতা তার কি রেসপন্সিবিলিটি। ওকে, নাও উই লার্ন টাইপ অফ অর্গানাইজেশন স্ট্রাকচার। এখন আমরা জানব যে কত রকম টাইপের অর্গানাইজেশন স্ট্রাকচার আছে। থ্রি মেন ফান্ডামেন্টাল স্ট্রাকচারস অফ অর্গানাইজেশন, মেনলি আমাদের তিনটে অর্গানাইজেশন স্ট্রাকচার আছে। নাম্বার ওয়ান, লাইন অর মিলিটারি অর্গানাইজেশন। নাম্বার টু, ফাংশনাল অর্গানাইজেশন। নাম্বার থ্রি, লাইন অ্যান্ড স্টাফ অর্গানাইজেশন। ওকে, এইগুলো ছাড়াও বিসাইডস দিস ফান্ডামেন্টাল প্রাথমিক যে ভাগ, এই প্রাথমিক ভাগগুলো ছাড়াও বিসাইডস দিস ফান্ডামেন্টাল অর্গানাইজেশন দ্য আদার টাইপ অফ অর্গানাইজেশন স্ট্রাকচার আর প্রজেক্ট অর্গানাইজেশন, ম্যাট্রিক্স অর্গানাইজেশন, কমিটি অর্গানাইজেশন। ওকে, আমরা পরের টিউটোরিয়ালে এইগুলো, এই অর্গানাইজেশন স্ট্রাকচারগুলো, লাইন অর মিলিটারি অর্গানাইজেশন, ফাংশনাল অর্গানাইজেশন, লাইন অ্যাপস অ্যান্ড স্টাফ অর্গানাইজেশন, এইগুলো আলাদা আলাদা করে আমরা পরের টিউটোরিয়ালে আমরা পড়ব। হোয়াট ইজ মিনিং অফ লাইন অর্গানাইজেশন, হোয়াট ইজ দ্য মিনিং অফ ফাংশনাল অর্গানাইজেশন, হোয়াট ইজ দ্য মিনিং অফ লাইন অ্যান্ড স্টাফ অর্গানাইজেশন, এর অ্যাডভান্টেজ কী, ডিসঅ্যাডভান্টেজ কী। ওকে, তাহলে আমরা নেক্সট টিউটোরিয়ালগুলো ভালো করে দেখব, দেখলে এগুলো পরিষ্কার করে সবাই আমরা বুঝে যাব।